বলছি যে তোমরা সাজেশনগুলো ভালো করে পড়বা এবং এগুলোর মধ্যে ইনশাআল্লাহ থাকবে, কমন থাকবে, এটা আমি আশাবাদী। তো চলো ডিরেক্টলি চলে যাই আমরা আমাদের সাজেশন পেপারে। তাই দেখো আমি ইতিমধ্যে এখানে সবকিছু রেডি করে রেখেছি। তো এখানে মোট 12টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই 12টি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, তো এই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ হচ্ছে এই 12টি ভিডিওতে আমি বাংলা মিনিং দিয়ে তোমাদেরকে বুঝাই দিব যে আসলে প্রত্যেকটি যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোর এফিসিয়েন্সি, গুরুত্বপূর্ণটা কতটা, এবং বাংলা দিয়ে তোমাদেরকে বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো আমি বরাবর মতো আবার একটা কথা বলি যে এগুলোর আনসার শিট আমার কাছে আছে, তোমরা যদি চাও অবশ্যই আমার কাছ থেকে আনসার শিটগুলো তোমরা কারেক্ট করে নিতে পারবা। তো দেখো এখন এখানে প্রথম যে প্রশ্নটা রেখেছি সেটা হচ্ছে ডিসকাস দ্য থিম অফ অ্যান্টি কলোনিয়ালিজম ইন অরণ্যক। ইয়েস, এটা প্রশ্ন, ফার্স্ট প্রশ্ন। এখানে অরণ্যক আমরা একটা ফিকশন পড়েছিলাম আমাদের থার্ড ইয়ারে, ইংলিশ ডিপার্টমেন্টে ফিকশন একটা আছে অরণ্যক। এই অরণ্যকটা যে আছে, এই অরণ্যকতে উপনিবেশিবাদ অর্থাৎ উপনিবেশবাদ যেটাকে বলে অ্যান্টি কলোনিয়ালিজম, অর্থাৎ এই যে আছে এটা, এই উপনিবেশবাদটা আছে, এই উপনিবেশবাদের বিরুদ্ধে যে আলোচনার বিষয়বস্তুটা আছে এই জিনিসটা তোমাকে কি করতে হবে, তুলে ধরতে হবে। অর্থাৎ এই 1 নম্বর প্রশ্নেতে এটা বলা আছে যে অরণ্যকতে উপনিবেশবাদ বিরোধী বিষয়বস্তু আলোচনা করতে হবে তোমাকে, অর্থাৎ আলোচনা করো। ওকে, তো এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ইতিমধ্যে অনেক সালে অনেক বোর্ডে মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 1 বার 2 বার 3 বার 4 বার 5 বার দিয়েছিল। এই প্রশ্নটা ফেলে দেওয়ার মতো নয়, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর আরেকটি আছে, সেটা হচ্ছে 2 নম্বর প্রশ্নতে বলা আছে স্কেচ দ্য ক্যারেক্টার অফ ইমোইন্ডা। ইয়েস, ইমোইন্ডা খুব গুরুত্বপূর্ণ একটি ক্যারেক্টার। তো এই ইমোইন্ডা ক্যারেক্টার মধ্যে কি বলা হয়েছে এখানে, যে ইমোইন্ডা যে চরিত্রটা আছে এই চরিত্রটা তোমাকে স্কেচ করতে হবে বা চিত্রিত করতে হবে, তুলে ধরতে হবে। সে আসলে তার এলিমেন্টগুলো কি, ইমোইন্ডা এই ক্যারেক্টারটার মধ্যে তার বৈশিষ্ট্যগুলো কি, তার ক্যারেক্টারিস্টিক্স কিরকম, এই জিনিসগুলো তার এই নাটক বলতে কি এই ফিকশনটাতে তার চরিত্রটা কিভাবে ফুটে তুলে দেওয়া হয়েছে, কোন জিনিসগুলোকে ইঙ্গিত দেওয়া হয়েছে, এই জিনিসগুলা তোমাদেরকে তুলে ধরতে হবে এই প্রশ্নটার মধ্যে দিয়ে, যে স্কেচ দ্য ক্যারেক্টার অফ ইমোইন্ডা, অর্থাৎ ইমোইন্ডার চরিত্রটাকে তোমাকে ফুটে তুলে ধরতে হবে। 3 নম্বরে বলা আছে হাউ ডাজ বেন পোর্ট্রে হার অ্যাটিটিউড টু স্লেভারি ইন অরণ্যক। ওকে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যে অরণ্যক অর্থাৎ আলফা বেন, আমরা জানি বেন কিভাবে অরণ্যকতে দাসত্বের প্রতি তার মানবিক ভাবকে চিত্রিত করেছেন। অর্থাৎ দাস, আমরা জানি স্লেভারি মানে হচ্ছে দাস, তো এই দাসটাতে এই দাস যে আছে সেই দাসটা এই দাসকে কিভাবে দাসের প্রতি তার মনোভাব, যে তিনি এই দাসের প্রতি মনোভাবটা সে কিভাবে চিত্রিত করেছেন, কিভাবে পোর্ট্রে করেছেন, এই কথাটা তোমাকে লিখতে হবে পরীক্ষার খাতায়। এই প্রশ্নটা যদি আসে, এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, যদিও একটি সালে এসেছিল এই জন্য আমি রেখেছি, এবার আসতে পারে যে হাউ ডাজ বেন পোর্ট্রে হার অ্যাটিটিউড টু স্লেভারি ইন অরণ্যক, অর্থাৎ অরণ্যকতে কিভাবে অরণ্যকতে আলফা বেন অর্থাৎ বেন কিভাবে দাসত্বের প্রতি তার মনোভাবকে চিত্রিত করেছেন, এটা তোমাকে লিখতে হবে পরীক্ষার খাতায়। ওকে, 4 নম্বরে বলা আছে কমেন্ট দ্য স্পিরিচুয়াল রিজেনারেশন অফ রবিনসন ক্রুসো। হ্যাঁ, রবিনসন ক্রুসোটা খুবই গুরুত্বপূর্ণ, প্রতি বছরই রবিনসন ক্রুসো থেকে প্রশ্ন আসে, এবারও প্রশ্ন আসতে পারে রবিনসন ক্রুসো থেকে। তো এখানে বলা আছে যে রবিনসন ক্রুসোর যে আধ্যাত্মিক পুনর্জন্ম যে আছে, এই পুনর্জন্মটা সম্পর্কে তোমাকে মন্তব্য করতে হবে, লিখতে হবে পরীক্ষাতে, ঠিক আছে। যে আমরা জানি রবিনসন ক্রুসো ইজ ওয়ান অফ দ্য গ্রেটেস্ট ফিকশন। এটা খুবই আমি এটা পড়েছি, অনেক 2-3 বার পড়েছিলাম, খুব ভালো লাগছে আমার। রবিনসন ক্রুসোর অডিও বুক আমি শুনেছিলাম। আসলে তার যে একটা পুনর্জন্ম, অর্থাৎ সে দ্বীপে হারাই গেল, দ্বীপে হারাই যাওয়ার পর সে কিভাবে তার জীবনকে ফিরে পেল, অর্থাৎ তিনি কিভাবে আর কাম ব্যাক করলো, কিভাবে তার আত্মাকে খুঁজে পেল, সেই দিকটা তোমাদেরকে তুলে ধরতে হবে। অর্থাৎ এখানে রবিনসন ক্রুসোর ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশনটা তোমরা লিখে দাও, তাহলে তার আনসারটা তোমাদের প্রপারলি দেওয়া হয়ে যাবে। ওকে, 5 নম্বরে বলা আছে দ্য স্টোরি অফ রবিনসন ক্রুসো ইজ ট্রুথফুল রিপ্রেজেন্টেশন অফ হিউম্যান লাইফ। ঠিক আছে, ইলুসিসাইড, তোমাকে এটা ইলুসিসাইড করতে হবে, অর্থাৎ ব্যাখ্যা করতে হবে যে রবিনসন ক্রুসো যে গল্পটা আছে এই গল্পটা একটি কি করছে, যে মানুষ জীবনের অর্থাৎ মানব সভ্যতার
মানুষের সত্য উপস্থাপনা, অর্থাৎ এইভাবেই মানব জীবনের অর্থাৎ আমাদের যে আজকে তৈরি হয়েছে এত কিছুই আসলে এটা এইভাবেই কিন্তু হয়েছিল। একসময় পৃথিবীতে কিছুই ছিল না, মানুষ তার নিজের প্রয়োজনের তাগিদে অনেক কিছু তৈরি করেছে, অনেক কিছুই বানিয়ে ফেলেছে, এখনো ওটা চলছে। এটা কথাই তোমাকে বলতে হবে যে স্টোরিটা যে আছে রবিনসন ক্রুশো, এটা একটা ট্রুথফুল, এটা সত্য মানব জীবনের একটি ঘটনা। এটা তোমাকে কি করতে হবে, ইলুসিসাইড করতে হবে বা ব্যাখ্যা করতে হবে। খুব গুরুত্বপূর্ণ, এটা খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়বা। ওকে, 6 নম্বরে বলা আছে কি, ডিসকাস দ্য থিম অফ সিন, অর্থাৎ পাপ। ডিসকাস দ্য থিম অফ সিন, পানিশমেন্ট এন্ড রিপেন্টেন্স অফ ইন রবিনসন ক্রুশো। ওকে, এখানে বলা আছে ডিসকাস করতে হবে, তোমাকে ব্যাখ্যা করতে হবে ওই পাপটি, যে পাপটির কারণে রবিনসন ক্রুশো শাস্তি পেয়েছে। অর্থাৎ আমরা জানি যে রবিনসন ক্রুশো তার বাবা মার অবাধ্য ছিল, সে তার বাবা মার কথা না অমান্য করে সে সমুদ্র যাত্রা করেছিল, এবং সমুদ্র যাত্রার পথে তার যে অর্থাৎ শুভ ছিল না যাত্রাটি, এটা হচ্ছে তার প্রধান কারণ হচ্ছে যে তার বাবা মার কথা সে অবাধ্য করেছিল। তার বাবা চেয়েছিল তাকে আইন শিখাইতে, ব্যবসা বাণিজ্য করতে উপদেশ দিয়েছিল, কিন্তু সে সেটা না করে সে কি করেছিল, সে সমুদ্র যাত্রাতে বেরিয়েছিল এবং আনফরচুনেটলি তাকে পানিশমেন্ট দিয়েছিল, গড পানিশমেন্ট দিয়েছিল তার অর্থাৎ পিতামাতার কথা অমান্য করার কারণে। তিনি 28 বছর, আমরা জানি 28 বছর সে একটি দ্বীপে বন্দী ছিল, এটা হচ্ছে তার পানিশমেন্ট। অর্থাৎ এই কথা তোমাকে বলতে হবে যে তোমাকে কি করতে হবে, রবিনসন ক্রুশোতে পাপ, শাস্তি এবং অনুতাপের বিষয়বস্তুগুলো তোমাকে আলোচনা করতে হবে এটার মধ্যে, ঠিক আছে? ওকে, তো আমরা জানি তার পানিশমেন্ট কি রকম হয়েছিল, সব আমরা জানি এ টু জেড। তারপরে বলা আছে কি 7 নম্বরে, ইভ্যালুয়েট হেনরি ফিল্ডিংস আর্ট অফ ক্যারেক্টারাইজেশন ইন টম জোন্স। তো এখন দেখো, টম জোন্স একটি আরেকটি ফিকশন, খুব ভালো মানের একটি ফিকশন বলা চলে টম জোন্স। এই টম জোন্সের মধ্যে হেনরি ফিল্ডিংস এর যে চিত্রায়ন শিল্পের মূল্যায়ন করতে হবে তোমাকে, অর্থাৎ সেই যেভাবে চিত্রিত করেছে হেনরি ফিল্ডিংস, যে টম জোন্সের মাঝে বিভিন্ন দিক সম্পর্কে, বিভিন্ন সোশ্যাল যে খারাপ দিকগুলো আছে, অর্থাৎ এই দিকগুলো যে তুলে ধরেছে কিভাবে, অর্থাৎ কি হয়েছে সেই সময়কার যে সময়টা আছে সে চিত্রিত করেছে, কিভাবে চিত্রায়ন করেছে, তার চিত্রায়ন শিল্পটা যে সেই চিত্রায়নের যে ধরনটা, এটা তোমাদেরকে কি করতে হবে, মূল্যায়ন করতে হবে, অর্থাৎ তোমাকে এটা মূল্যায়ন করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে 7 নম্বর প্রশ্ন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তারপরে আছে 8 নম্বরে বলা আছে কি, যে এক্সামিন দ্য কন্টেম্পোরারি সোশ্যাল স্ট্যাটাস ডিপিক্টেড অন টম জোন্স, অর্থাৎ টম জোন্সের মধ্যে যে চিত্রিত সামাজিক যে অর্থাৎ সমসাময়িক সামাজিক বৈশিষ্ট্যগুলো পরীক্ষা করতে হবে তোমাকে, ঠিক আছে? এগুলা লিখতে হবে যে সে টম জোন্সের মধ্যে যে কন্টেম্পোরারি সোশ্যাল ট্রাইটস গুলো আছে, আমি সরি আর আগে স্যাটার্স বলেছিলাম, স্যাটারাইস, এটা হবে ট্রাইটস। এই যে ট্রাইটস গুলো আছে, অর্থাৎ এক্সামিন করতে হবে তোমাকে এগুলা, যে এক্সামিন দ্য কন্টেম্পোরারি সোশ্যাল ট্রাইটস ডিপিক্টেড অন টম জোন্স, অর্থাৎ এই টম জোন্সের মধ্যে কি করতে হবে, যে টম জোন্স এর চিত্রিত সমসাময়িক সামাজিক যে বৈশিষ্ট্যগুলো আছে এগুলো তোমাকে কি করতে হবে, তুলে ধরতে হবে বা পরীক্ষা করতে হবে, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ, আমি আবারও বলছি। এবং এখানে আমি একটু টাইপিং মিস্টেক করেছি, মেবি এখানে 9 নাম্বার হওয়ার কথা, আই এম সো সরি। আরেকটা প্রশ্ন আছে, এখানে হবে 10, এখানে হবে 11, সরি আরেকটা প্রশ্ন আছে। আচ্ছা হোক, আরেকটা প্রশ্ন আমি এখন এক সময় দিয়ে দিব, এখানে টাইপিং মিস্টেক করেছি বিধায় এরকম হয়েছে। যাই হোক, এখন এখানে বলা আছে, ডু ইউ এগ্রি উইথ দ্য ভিউ দ্যাট গ্যালিভার্স ট্রাভেল ইজ এ নিওট্রিক ফ্যান্টাসি, অর্থাৎ গ্যালিভার ট্রাভেলসটা আছে যে আপনি কি, অর্থাৎ তোমাকে কি করতে হবে, আপনাকে বা তোমাকে এইভাবে বলছে প্রশ্নটাতে, যে দৃষ্টিভঙ্গির সাথে একমত, যে অর্থাৎ আপনি বা তুমি তার দৃষ্টিভঙ্গির সাথে একমত যে গ্যালিভার ট্রাভেলস একটি কি হচ্ছে, একটি হচ্ছে স্নায়বিক কল্পনা, এটা একটা কল্পনা বলা চলে। কারণ আমরা জানি যে গ্যালিভার ট্রাভেলস এর মধ্যে গ্যালিভার ছিল খুব একটি মানে খামখেয়ালি টাইপের লোক, সে যাত্রা করার পথে সে এটা কল্পনার মধ্যে হয়েছে, স্নায়ুবিদের মাধ্যমে হয়েছে তার কল্পনাটা। এই জিনিসটাকে তোমাকে কি করতে হবে, পরীক্ষা তুমি কি একমত, এইটা যে যুক্তিটা দিয়েছে এই যুক্তির সাথে তুমি কি একমত যে সে স্নায়ুবিদ একটি ফ্যান্টাসির মধ্যে ছিল, গ্যালিভার ট্রাভেলসটা ছিল এটা পুরোটা একটা স্নায়ুবিদ ফ্যান্টাসি। এই জিনিসটা হচ্ছে তোমাকে কি করতে হবে,
তুলে ধরতে হবে, বা তোমাকে এটা তুমি যে এগ্রি, কেন এগ্রি, কি কারণ এগ্রি, এই জিনিসগুলো সম্পর্কে তোমাকে জাস্ট একটু ব্যাখ্যা দিতে হবে, ঠিক আছে। তারপরে বলা আছে কি 10 নম্বরে বলা আছে হাউ ডাজ সুইফট স্যাটারাইজ সায়েন্স ইন গ্যালিভার ট্রাভেলস, অর্থাৎ সুইফট গ্যালিভার ট্রাভেলস এর মধ্যে কিভাবে বিজ্ঞানকে তিনি দোষারোপ করেছেন, ব্যঙ্গ করেছেন, এইটা তোমাকে তুলে ধরতে হবে। আমরা জানি যে গ্যালিভার ট্রাভেলস এর মধ্যে একটা বিজ্ঞান, একটা প্রযুক্তি কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। এখানে লিলিফুটের মধ্যে এই ঘটনাটা ঘটেছিল যে একটি তোমার হচ্ছে কি বলে ওটাকে রোবট এসেছিল, এই রোবটটা অনেকটা সমস্যা করে দিয়েছিল। এই যে প্রযুক্তিটা আছে, এই প্রযুক্তিটা সে কিভাবে আসলে সুইফট কিভাবে এই প্রযুক্তিটাকে স্যাটারাইজ করেছে, ব্যঙ্গ করেছে, এই জিনিসটা হচ্ছে তোমাকে কি করতে হবে, তুলে ধরতে হবে, ঠিক আছে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। এন্ড লাস্ট প্রশ্ন হচ্ছে 11 নম্বরে কম্পেয়ার এন্ড কন্ট্রাস্ট বিটুইন দ্য লিলিফুট ইম্পিরিয়র ব্র্যাগডিংনাং, ঠিক আছে। এখানে তোমার ব্র্যাগডিংনাং এর যে কিং এবং লিলিফুটের যে ইম্পিরিয়র আছে, এদের মধ্যে তোমাকে এটা কম্পেয়ার করতে হবে, অর্থাৎ তাদের মধ্যে কম্পেয়ার এবং কন্ট্রাস্ট করতে হবে, যে লিলিফুটের সম্রাট এবং যে এই যে তোমার যে ব্রবিংডাং এর যে সম্রাট রাজাটা আছে, অর্থাৎ ব্রবডিংনাং যে সম্রাট, অর্থাৎ ব্রবডিংনাং এবং লিলিফুট, এই কথাটা আমার মুখে একটু কম আছে, দুঃখিত। তো ব্রবডিংনাং এবং যে লিলিফুটের সম্রাট আছে, এই সম্রাটের মধ্যে তোমাকে একটা তুলনা এবং বৈসাদৃশ্য করতে হবে। এই হচ্ছে তোমার মোটামুটি 11টা প্রশ্ন। এই প্রশ্নটার অ্যান্সার আমার কাছে আছে, তোমরা যদি চাও এই 11টা প্রশ্ন অ্যান্সার আমার কাছ থেকে তোমরা কালেক্ট করে নিতে পারবা, জাস্ট আমাকে কমেন্ট সেকশনে আমাকে জানাই দিবা। আর হচ্ছে মেন কথা যেটা, সেটা হচ্ছে আমি এটা ডেসক্রিপশনে এটা দিয়ে দিব প্রশ্নগুলো সবগুলোই, তোমরা চাইলে সেখান থেকে ইজিলি কালেক্ট করে নিতে পারবা। তো যাই হোক, পরবর্তী আরেকটি সাবজেক্টের সাজেশন নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে। এন্ড দ্য কিং